হাই ফ্রেন্ডস, আজ আমি আবার এসে গেছি একটা নতুন রেসিপির সাথে। সেই রেসিপিটা হচ্ছে হরিয়ালি প্রন। তো হরিয়ালি প্রাণের জন্য আমাদের কি কি লাগছে? হরিয়ালি প্রনের জন্য আমাদের একটু প্রন লাগছে, আর এটার মধ্যে সর্ষে বাটা, পোস্ত বাটা, আর ধনেপাতা বাটা, মিন্ট পাতা বাটা মানে পুদিনা পাতা বাটা, আর নুন, আর কাঁচা সর্ষের তেল। এই কটা জিনিস দিয়ে আমরা আজকে বানিয়ে নেব হরিয়ালি প্রন। এবারে এই প্রনটার মধ্যে আমি সামান্য অয়েল ব্রাশ করে দেব, দিয়ে এটাকে মাইক্রো মোডে 1 মিনিটের জন্য ফ্রাই করতে বসিয়ে দেব। এরপরে এটা 1 মিনিট পরে আমি মাইক্রোওয়েভ থেকে বার করে দেখব যে এটা শ্যালো ফ্রাই হয়েছে কিনা। তো এটা পুরোপুরি শ্যালো ফ্রাই হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এই বাটাগুলো মিক্স করে দেব। পরিমাণ মতো নুন দেব, দিয়ে এটা 4 মিনিটের জন্য মাইক্রো মোডে বসিয়ে দেব। 4 মিনিট হতে আর 1 মিনিট বাকি আছে। তো এবার আমরা যেহেতু প্রন সফট, একটু বার করে দেখে নিই। ওয়াও, দারুণ স্মেল আসছে। প্রনটা আমাদের পুরোপুরি রেডি। এবার এটার মধ্যে সামান্য একটু কাঁচা তেল দিয়ে দেব। দিলে পরে আমাদের পুরোপুরি প্রনটা রেডি। Thank you for watching my video.